হ্যালো মাই বিউটিফুল পিপল, আজকে আমি এখানে অনেক স্নো হচ্ছে, সো আমি তোমাদেরকে স্নো দেখাচ্ছি। আজকে স্টর্ম হচ্ছে অ্যাকচুয়ালি। দেখো আমার বাসার সামনে কত স্নো হয়েছে। আর এই যে দেখো গাড়িগুলো, এটা আমার বাসার ব্যালকনির পাশে, আর এখানে পার্কিং লট আছে। সো দেখো পুরো পার্কিং লটটা ফুল হয়ে গিয়েছে একদম, আর স্নো কত হাই হয়ে গিয়েছে দেখেছো। আমার ইচ্ছা ছিল বাইরে যাওয়ার, আমি অনেক বছর হয়েছে আমি স্নো এনজয় করি না। আই থিঙ্ক লাস্ট ইয়ার আমার স্নোতে ব্লিজার্ড হচ্ছিল এবং আমার কাজে যেতে হয়েছিল, সো আমি অতটা এনজয় করিনি। কখন আমি আসলে স্নোতে খুব একটা বের হই না, আমার এনজয় করা হয় না, বাট আজকে ইচ্ছা করছিল, এখন অনেক রাত হয়ে গিয়েছে। Oh my God, it's too cold. দেখো কি সুন্দর লাগছে না? দেখো কত সুন্দর লাগছে স্নো উপর থেকে। দেখো আমি অনেক আগে আমি যখন স্নোতে বের হতাম তখন আমি উপরের দিকে তাকিয়ে থাকতাম আর স্নো আমার ফেসে পড়তো। আমার অনেক ভালো লাগতো এই জিনিসটা। আমি কথা বলতে পারছি না, ইটস টু কোল্ড। ওকে, বাই। ভালো থাকো তোমরা, এনজয় করো আমার মতো, হাসি খুশি থাকো, সবার সাথে ভালো থাকো, এনজয় করো। আর কি বলবো বলো? ওকে, বাই বাই, হ্যাভ নাইস ডে। আই মিন তোমাদের জন্য ডে, আমাদের জন্য নাইট। ওকে, বাই বাই।